মেন হচ্ছে ছাগলের খাওয়া। আচ্ছা, খাওয়াটা যদি ঠিকঠাক না দেওয়া হয় হ্যাঁ, তাহলে কোনো ছাগল গ্রোথ আসবে না। হুম, এবং এই যে চকচক চকচক করছে ছাগলগুলো কিছু দেখেছেন তো? হ্যাঁ, ম্যাক্সিমাম ছাগলই দেখবেন গা দিয়ে তেল গড়াচ্ছে। হ্যাঁ, সেই ছাগলগুলো খাওয়ার জন্যই একমাত্র। এই যে দেখুন দর্শক বন্ধুরা, দাদার ছাগলগুলো কিন্তু এখন এই সামনেই রয়েছে। আর এবারে আপনাদেরকে আমি কিছু খাসি ছাগল দেখাবো বা মা ছাগল দেখাবো, যেগুলো দাদার এখানে একেবারে ফুল ফর্মে পিকআপে মানে ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে, দেখেন এই বা ভালো প্রোডাকশন দিয়ে যাচ্ছে। আচ্ছা, এটা মা ছাগল তাই তো? হ্যাঁ, এই মা ছাগলটা 3টে করে বাচ্চা দেয়। 3টে করে বাচ্চা দেয়। আচ্ছা, দেখেন এইটার এখন ওয়েট আছে 40 কিলোর উপরে। হ্যাঁ, এ কিন্তু ব্ল্যাক বেঙ্গল। ব্ল্যাক বেঙ্গল। ব্ল্যাক বেঙ্গলে এরকম ছাগল পাবেন না।